হ্যালো বন্ধুরা, আপনাদের আবারও আমার এমআই ফার্মেসি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি একজন ট্রেনি ফার্মাসিস্ট। আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, কাফ নিয়ে এবং কাফ সিরাপ নিয়ে। মানে কোন কাশিতে কোন সিরাপ ইফেক্টিভ, পুরো বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব। এবং আপনারা কি জানেন কাফ কত ধরনের হয় এবং কেন হয়? জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিও শুরুর প্রথমে আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষণীয়মূলক হিসাবে গ্রহণ করবেন। অন্য কোনো সমস্যাতে ডাক্তারের সাথে আলোচনা করবেন। প্রথমে আপনাদের জানতে হবে কাফ কত ধরনের। কাফ সাধারণত দুই ধরনের। একটি হচ্ছে ড্রাই কাফ, যেটাকে আমরা নন প্রোডাক্টিভ কাফ বলি, যেটাকে শুকনো কাশিও বলে থাকি। আর আরেকটি হচ্ছে ওয়েট কাফ, যেটাকে আমরা প্রোডাক্টিভ কাফ বলি। যখন আমরা কাশি তখন কাশির সাথে কফ বেরিয়ে আসে বা ঘরঘর করে, সেটাকে ওয়েট কাফ বা প্রোডাক্টিভ কাফ বলে। এবার আমরা জানব কাফের কারণ। প্রথমে আমরা জানব ড্রাই কাফ কেন হয়। তো ড্রাই কাফ হওয়ার বিভিন্ন রকম কারণ হতে পারে। তার মধ্যে যে মেন কারণগুলি হলো, যেমন কারো যদি অ্যালার্জি থাকে সেক্ষেত্রে হতে পারে, ধুলোবালি থেকে হতে পারে, কম পানি খেলে অনেক সময় মুখ শুকিয়ে যায়, তো মুখ শুকিয়ে যাওয়ার কারণে ড্রাই কাফ হতে পারে। ভাইরাল ইনফেকশন এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণেও হতে পারে। এবার জানবো ওয়েট কাপের কী কী কারণ হতে পারে। ওয়েট কাপের মধ্যে কফ তৈরি হয়, মানে এটা প্রোডাক্টিভ কাপ। এটাকে আপনি কীভাবে বুঝবেন যে ওয়েট কাপ হয়েছে কি ড্রাই কাপ হয়েছে? ড্রাই কাপ হলে শুকনো কাশি হবে, যেটাকে খুসখুসে কাশি বলি। কাশির মধ্যে কফ আসবে না। আর ওয়েট কাপ হলে কাশির সাথে কফ উঠে আসবে, ঘড়ঘড় শব্দ হবে। এক্ষেত্রে পেশেন্টকে জিজ্ঞাসা করতে হবে যে তার ড্রাই কাফ হচ্ছে কি ওয়েট কাপ হচ্ছে। প্রোডাক্টিভ কাপ বা নন প্রোডাক্টিভ কাপ, কাশির সাথে কফ আসছে কি আসছে না সেটা জিজ্ঞাসা করতে হবে এবং তার হিসাবে ট্রিটমেন্ট করতে হবে। এবার আমরা প্রোডাক্টিভ কাপ বা ওয়েট কাপের কারণগুলি জানব। যেমন ঠান্ডা লাগার কারণে হতে পারে, নিউমোনিয়া হওয়ার জন্য হতে পারে, ভাইরাল ইনফেকশনের জন্য হতে পারে এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য হতে পারে। ওয়েট কাপ মেনলি কোল্ড এবং ফ্লুর জন্য হতে পারে। এছাড়াও নিউমোনিয়া, অ্যাস্থমা হলেও হতে পারে। এবং ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন দুই ক্ষেত্রে কমন দেখা যেতে পারে। তো পেশেন্ট আপনাকে সমস্যা জানাবে, আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে ওয়েট কাপ হয়েছে কি ড্রাই কাপ হচ্ছে। এরপর আমরা জানব কারো যদি ড্রাই কাপ হয়ে থাকে। ড্রাই কাপ মানে হচ্ছে শুকনো কাশি। ড্রাই কাপের জন্য সবথেকে বেশি যে সিরাপটি প্রেসক্রাইব করা হয় তা হলো ডেক্সট্রোমেথাপ্রেন। প্লেন ডেক্সট্রোমেথাপ্রেন বেশি দেওয়া হয় যাদের নর্মাল শুকনো কাশি হচ্ছে এবং তার সাথে অন্য কোনো সমস্যা হয় না। যেমন দেখতে পাবেন কখনো কখনো কাশির সাথে চোখে জল পড়ে, নাক দিয়ে জল আসে, এছাড়াও অন্য কোনো প্রবলেম হতে পারে। তো কোনো পেশেন্টের যদি বলে শুধু নর্মাল শুকনো কাশি হচ্ছে, তার সাথে অন্য কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে প্লেন ডেক্সট্রোমেথাপ্রেন ব্যবহার করা হয়। এর ডোজ পেশেন্টের ওপর নির্ভর করে দেওয়া হয়। এরপর যদি কারো শুকনো কাশির সাথে আরও কিছু অ্যাডিশনাল সিমটমস থাকে, সেক্ষেত্রে ডেক্সট্রোমেথাপ্রেনের সাথে ক্লোমফেনিরামিন মিক্স কম্পোজিশন দিয়ে থাকে। ডেক্সট্রোমেথাপ্রেন কাশি কম করে এবং ক্লোমফেনিরামিন অ্যান্টিহিস্টামিন ড্রাগস। অ্যান্টিহিস্টামিন কি? হিস্টামিন এক ধরনের কম্পোনেন্ট। যখন আমাদের অ্যালার্জি হয় তখন আমাদের অনেক সময় অ্যালার্জির কারণে কাশি হতে পারে, তো অ্যালার্জি ঠিক করে সেই সমস্ত ওষুধকে অ্যান্টিহিস্টামিন ওষুধ বলে। হিস্টামিন হচ্ছে অ্যালার্জির মুখ্য কারণ। হিস্টামিনের ক্রিয়াকে বন্ধ করলে অ্যালার্জিও বন্ধ হয়ে যাবে। যেমন কি ড্রাই কাপ, নাক দিয়ে পানি পড়া, এটাও এক ধরনের হিস্টামিনের জন্য হয়। চোখ দিয়ে পানি আসা, চোখ লাল হওয়া, তো এই ধরনের সমস্যা যদি কাশির সাথে থাকে সেক্ষেত্রে ডেক্সট্রোমেথাপ্রেনের সাথে ক্লোরমফেনিরামাইন মিক্স সিরাপ দেওয়া হয়, যেটা বাজারে কোডেক্স ডিএক্স নামে পাওয়া যায়। সিরাপটি নিচে দিকে দেখুন ড্রাই কাফ, কোল্ড, সোর থ্রোট লেখা আছে। এর মানে শুকনো কাশি, ঠান্ডা এবং সোর থ্রোটের জন্য ব্যবহার করা হবে। এর ডোজ পেশেন্টের ওপর নির্ভর করে, দিনে 2 বার বা খুব বেশি হলে দিনে 3 বার দেওয়া হয়। এরপর শুকনো কাশির সাথে যদি আরও বেশি কিছু সিমটমস দেখা যায় সেক্ষেত্রে ডেক্সট্রোমেথাপ্রেন এবং ক্লোরমফেনিরামাইন এবং তার সাথে ফেনাইলেফ্রিন
যুক্ত করে দেওয়া হয়। তো তিনটি কম্পোজিশন কি করবে, ডেক্সট্রোমেথাপ্রেনের কাজ আমরা প্রথমে জানলাম এবং ক্লোরমফেনিরামিনও জানলাম। ফেনাইলেফ্রিন কি করে, যখন আমাদের ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে যায় এবং শ্বাস নিতে কষ্ট হয়, সেক্ষেত্রে এটি ভালো কাজ করে। বা গলাতে যদি ইনফেকশন হয় বা বারবার হাঁচি আসে, শুকনো কাশি হয়, নাক দিয়ে পানি আসে বা চোখ দিয়ে জল আসে, এরকম সব সমস্যাতে এই সিরাপটি ব্যবহার করা হয়। এবং এরকম সব সমস্যা হচ্ছে কিন্তু ড্রাই কাফের জায়গায় ওয়েট কাপ হচ্ছে, তখন এই পুরো কম্পোজিশনগুলি চেঞ্জ হয়ে যাবে। ড্রাই কাফের জন্য ডেক্সট্রোমেথাপ্রেন থাকবেই। তো এই সিরাপটি বাজারে অ্যাসকোডিল ডি নামে পাওয়া যায়, সলভিন কাপ সিরাপ নামে পাওয়া যায়, অ্যাম্ব্রোডিল ডি নামে পাওয়া যায়, জেডেক্স নামে পাওয়া যায় এবং অ্যালেক্স নামেও পাওয়া যায়। এছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ড নেমে বাজারে পাওয়া যায় এবং জেনারিক নামেও পাওয়া যায়। এতক্ষণ আমরা ড্রাই কাপের ব্যাপারে জানলাম, এবার আমরা ওয়েট কাপ এর ব্যাপারে জানব। ওয়েট কাপ বা প্রোডাক্টিভ কাপ হলে কী ধরনের সিরাপ দেওয়া হয়। ওয়েট কাপের জন্য যে কম্পোজিশনগুলি ব্যবহার করা হয় সেটা হচ্ছে ব্রোমভেক্সিন প্লাস গুয়াইফেনেসিন প্লাস টারবিউটালিন। এই তিনটি কম্পোজিশন একত্রিত হয়ে যে সিরাপগুলি পাওয়া যায় সেটা ওয়েট কাপে ব্যবহার করা হয়। এটা বাজারে এই তিনটি কম্পোজিশন একত্রিতভাবে ব্রোজেডেক্স নামে পাওয়া যায়, অ্যাসকোডিল প্লাস নামে পাওয়া যায় বা গ্রিলিনটাস বিএম নামে পাওয়া যায়। ব্রোমভেক্সিনটা মিউকুলাইট হিসাবে কাজ করে। মিউকুলাইট মানে কফটাকে পাতলা করবে এবং গুয়াইফেনেসিনটা হচ্ছে এক্সপেক্টোরেন্ট হিসাবে কাজ করে। এক্সপেক্টোরেন্ট মানে হচ্ছে কফটাকে বার করবে এবং টারবিউটালিনটা হচ্ছে ব্রঙ্কোডাইলেটর হিসাবে কাজ করে। ব্রঙ্কোডাইলেটর মানে আমাদের ফুসফুসের নালীগুলোকে শিথিল করবে বা চওড়া করতে সাহায্য করে, যাতে আমাদের শ্বাস নিতে সহজ হয়। এছাড়া ওয়েট কাপের জন্য আরও এক ধরনের কফ সিরাপ পাওয়া যায়, যেটা বর্তমানে খুব বেশি ব্যবহৃত হয়। সেটা হচ্ছে অ্যামব্রক্সিল প্লাস লিভোসালবিউটামল প্লাস গুয়াইফেনেসিন। অ্যামব্রক্সিল যেটা মিউকুলাইট হিসাবে কাজ করে, যেটা কফটাকে পাতলা করে। গুয়াইফেনেসিন যেটা এক্সপেক্টোরেন্ট হিসাবে কাজ করে, যেটা কফটাকে বের করে। এবং লিভোসালবিউটামল যেটা ব্রঙ্কোডাইলেটর হিসাবে কাজ করে। ব্রঙ্কোডাইলেটর মানে যখন আমাদের কাশি হয় তখন আমাদের শ্বাসনালীগুলো ন্যারো হয়ে যায়, আর ন্যারো হওয়ার জন্য শ্বাস নিতে কষ্ট হয়, তখন আমাদের এই ব্রঙ্কাসকে ডাইলেট করে বা চওড়া করে দেয়, যার জন্য শ্বাস নিতে সহজ হয়। তো তিনটি কম্পোজিশন ওয়েট কাপের জন্য খুব ভালো কাজ করে। এটি বাজারে অ্যাসকোডিল এলএস নামে পাওয়া যায়, রেসওয়াস এলএস নামে পাওয়া যায়, লিভোলিন প্লাস নামে পাওয়া যায়। এছাড়াও আরও অন্যান্য নামে পাওয়া যায়। এই সিরাপগুলি খেয়াল করবেন, সিরাপটির নামের পাশে এলএস লেখা আছে। এলএস মানে এখানে লিভোসালবিউটামল থাকবে। আপনারা কিছু ওষুধের ব্র্যান্ড নেম দেখে বুঝতে পারবেন সেই ওষুধগুলির মধ্যে কী কম্পোজিশন থাকতে পারে। যেমন কিছু ট্যাবলেটের ক্ষেত্রে দেখতে পাবেন, যেমন জিরোডাল পি, এই পি এর মানে হচ্ছে এখানে প্যারাসিটামল, এবং প্যানডি মানে এখানে প্যান্টোপ্রাজলের সাথে ডোমব্রিডন থাকবে। আপনারা অনেকটাই ব্র্যান্ড নাম দেখে বুঝতে পারবেন সেটার মধ্যে কী কম্পোজিশন থাকতে পারে। এরপরে আমরা দেখব ওয়েট কাপ এবং ড্রাই কাপ দুটি একসঙ্গে হলে কী ধরনের সিরাপ দেওয়া হয়। ওয়েট কাপ এবং ড্রাই কাপ দুটি একসঙ্গে হলে ট্রাইফেনাহাইড্রামিন প্লাস অ্যামোনিয়াম ক্লোরাইড প্লাস সোডিয়াম সিট্রেট এর কম্পোজিশন যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করা হয়, যেটা টোরেক্স কপসিল নামে পাওয়া যায়। ডাইফেনাহাইড্রামিন হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টি অ্যালার্জি মেডিসিন, যেটা রানি নোজ বা হাঁচি হলে সেটাকে বন্ধ করে। অ্যামোনিয়াম ক্লোরাইড হচ্ছে একটা এক্সপেক্টোরেন্ট যেটা কফটাকে বের করে, এবং সোডিয়াম সিট্রেট হচ্ছে এখানে মিউকোলাইট। মিউকোলাইট মানে হচ্ছে যে কফগুলো জমে থাকে সেটাকে পাতলা করে দেয় এবং কফের আঠালো ভাবটাকে কম করে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার আসে এবং দেখে ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনাদের সকলের জন্য একটি সতর্ক বার্তা, এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষানীয়মূলক, তাই শিক্ষার উদ্দেশ্যে নেবেন। আপনার যদি কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারবাবু আপনাকে দেখে ভালো মতো বুঝে আইডেন্টিফাই করে সেই মতো ওষুধ দিবেন। ধন্যবাদ।